চলে এসেছি চাঙ্গি ফলস যাওয়ার জায়গায়। হেঁটে হেঁটেই যাচ্ছে। ওটার সময় সোয়েটারও খুলে ফেলে, এত গরম লাগছে। সবাই এখন এই রেস্ট থেকে বসে গেছি। Hey guys, good morning from Lava and welcome to a new vlog. আজকে 13th জুন, আজকে আমাদের লাস্ট ডে আমাদের ট্রিপের। আর আমরা মানে আজকে এখন যাব হচ্ছে কোলাখাম থেকে চাঙ্গি ফলস দেখে তারপরে আমরা আবার হোটেলে এসে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে একদম লাগেজ নিয়ে বেরোবো। আজকে আমাদের ময়নাগুড়ি স্টেশন থেকে ট্রেন ধরার আছে, তো সেখান থেকেই আমরা যাব, মানে বাড়ি ফিরে যাব আজকে। তো এখন বাজে সকাল 6:30 মতো বাজে। আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি আমরা চাঙ্গি ফলসের উদ্দেশ্যে। আর ব্যালকনি থেকে সকালের ভিউটা দেখো, জাস্ট পুরো কুয়াশায় ঢাকা। যথেষ্ট ঠান্ডা আছে কিন্তু, দেখতেই পাচ্ছ সোয়েটার মোয়েটার সব পরে নিয়েছি, ভালো ঠান্ডা লাগছে। এই যে আমাদের গাড়িও চলে এসেছে। আর আমরা এতদিন যেই গাড়িতে ঘুরছিলাম সেই গাড়ি ওই রাস্তায় চলাচল করবে না, তো সেই জন্য লোকাল একটা গাড়ি রেন্টে আমরা নিয়েছি, যার রেন্ট নিয়েছে 1600 টাকা। তো এই গাড়ি করে আমরা এখন যাব কোলাখামের চাঙ্গি ফলসের উদ্দেশ্যে। চাঙ্গি ফলস দেখে এসে আমরা আজকে আবার ফিরে যাব বলছিলাম, যে নিউ ময়নাগুড়ি স্টেশন থেকে আমাদের ট্রেন আছে, ওই স্টেশন পর্যন্ত আবার কিন্তু আমরা আমাদের গাড়িতেই যাব। আর এই রাস্তাটা জাস্ট দেখো, দুপাশে পাইন ফরেস্ট আর পুরো রাস্তা মেঘে ঢাকা। রাস্তার সামনেটা তাকালেই যেন ভয় লাগছে। কালকে আমরা যখন বলছিলাম না রিসপে গেছিলাম, তো সেই টাইমটা তো আমি ব্লগ করতে পারিনি। রিসপের রাস্তাটাও কিন্তু সেম এইরকম ছিল, আর তখন তো আরও অন্ধকার নেমে আসছিল জন্য এত মানে এখন যেই আলোটা দেখছো সেই আলোটাও কিন্তু ছিল না, মানে সত্যিই ভয়ঙ্কর একটা রাস্তা ছিল। আর এটা দেখো, পাহাড়গুলো আস্তে আস্তে কি সুন্দর মেঘে ঢেকে যাচ্ছে। পাহাড়ের মতো সত্যি সুন্দর জায়গা কি আর আছে? এক এক সময় এক এক রকম প্রকৃতির সুন্দর রূপ দেখা যায়। পাহাড় কখনোই একঘেয়েমি নিয়ে আসে না। পাহাড়ে যত বাড়ি যাবে তত বাড়ি কিন্তু নতুনত্ব খুঁজে পাবে। পাহাড়ি রাস্তার জন্য গাড়ি তো এমনিতেই স্লো চলছিল, তারপর আমরা আরোই স্লো চালাতে বলছিলাম, যাতে করে প্রকৃতির এই রূপটাকে আমরা মন ভরে চোখ ভরে উপভোগ করতে পারি, কারণ আজকেই তো শেষ না। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই যেন একটা অন্যরকম সৌন্দর্য চোখে পড়ছে। এইরকম দৃশ্য দেখতে দেখতে কখন যে 1 ঘন্টা পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। পৌঁছে গেলাম চাঙ্গি ফলসে। লাভা থেকে চাঙ্গি ফলসের দূরত্ব 16 কিলোমিটার, কিন্তু আসতে লাগে 1 ঘন্টা। পাহাড়ি রাস্তা কি না। তো আমরা চলে এসেছি চাঙ্গি ফলস যাওয়ার জায়গায়। তো এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা নিচে নামতে থাকবো। ও এখান থেকে 14 কিলোমিটার দূরে সিকিম। আর আমাদের লাভা থেকে এখানে আসতে টাইম লাগলো পুরো 1 ঘন্টা। এই 14 কিলোমিটার আসতে টাইম লাগলো 1 ঘন্টা। তো এবার আমরা যাব নিচে নাকি এখান থেকে নিচে যেতেও নাকি 1 ঘন্টা টাইম লাগবে। তো দেখা যাক কতক্ষণ লাগে, আমাদের কতক্ষণ লাগে। আর এই যে এখানে একটা দোকানও আছে, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করা যাবে। দোকানের একদম পাশ দিয়েই সিঁড়ি আর কি রাস্তা, তো এদিক দিয়ে যেতে হবে। তো এটা হচ্ছে চাঙ্গি ফলস যাওয়ার রাস্তা, এদিক দিয়ে আমরা এখন যাব। তো এখন আপাতত এই মানে ফলসে যাওয়ার জন্য আর কোনো টুরিস্ট এখনও দেখতে পাচ্ছি না, শুধু আমরাই আছি। যেন আমরা একটু ভয় পাচ্ছি, যেরকম মানে নিচে কেউ নেই, ওই রাস্তা দিয়ে যাব, মানে আমার একটু ভয় লাগছে। তো সবাই বলছে চলো চলো সবাই, আমরা তো 4-5 জন আছি, কিছু হবে না। তো যাই, কি আর হবে। আর আমাদের যে ড্রাইভার সব বলছে যে না না কই খাতরা নেই, ওখানে নিচে গ্রাম আর কি, মানে লোক বসতিও আছে নাকি। চলো আমাদের যাত্রা শুরু হলো। দুগ্গা দুগ্গা বলে আমরা যাত্রা শুরু করলাম। সিঁড়ি দিয়ে একটু নেমে এসে এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে কি লাঠিটাও কি এখান থেকেই দেবে? লাঠি তো এটাই হলো সেই টিকিট কাউন্টার। এই জাস্ট একটু যে ওপর থেকে আমরা নামলাম, আর এটা টিকিট কাউন্টার। তো এখানে এন্ট্রি ফিস হচ্ছে 10 টাকা করে, আর হচ্ছে এখানে একটা হচ্ছে স্টিক দেবে, ওই স্টিকটার জন্য আরও 10 টাকা রেন্ট আর কি, টোটাল 20 টাকা যাওয়ার জন্য। তো এই যে আমরা সবাই লাঠি নিয়ে রেডি হয়ে গেছি, যাচ্ছি এবার আমরা চাঙ্গি ফলসের দিকে। চলো। আর এর চোখে শুধু পোকা, আমি দেখ বলছি চোখে বলতে গিয়ে বলে দিই যে চোখে শুধু পোকা পড়ছে, দুটো চোখেই বারবার করে শুধু পোকা পড়ছে। তো চলো যাওয়া যাক।
দেখো তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, দেখো কিরকম। তারপরে বৃষ্টি হয়েছে তো আরো বেশি স্লিপারি হয়ে গেছে। আর আমরা ভুল করেছি, আমি ভুল করেছি, এই জুতোটা পরে এসেছি। সুপর আসলে ভালো হতো, স্লিপ কাটার চান্স বেশি। এখান থেকে কিন্তু আমরা ফলসটার আওয়াজ শুনতে পাচ্ছি, তাই না বলো? ভালো বাবা, চারিদিকে কেমন কুয়াশা, মেঘ, মাঝখান দিয়ে শুধু আমরা, আর কিন্তু কেউ নেই। আমারও ভয় ভয় করছে। চলো মোবাইল দেখে এমনি হাঁটে। তো এই যে এখানে একটা রেস্ট নেওয়ার জায়গা আছে। হ্যাঁ, আর এই যে তাতানো হেঁটে হেঁটে আসছে। এইটুকু বাচ্চাগুলো হেঁটে হেঁটে ছাঙ্গি ফলস দেখতে এসেছে আগে কখনো? আসো আসো আসো। মাও ভাজি বানিয়ে দিচ্ছিলাম। দিদি দিদি চকলেট চকলেট একটা হাত ধরবে, দুটো হাত ধরবে না। ওরে বাবা, আমরা যাচ্ছি, আমার ছেলে হেঁটে হেঁটেই যাচ্ছে। আমার হাত ধরবে না, তোর হাত ধরবে না না, ধর তুই ধর। এই যে বাবা, এসে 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 হাত ধরো হাত ধরো হাত ধরো, দিদির হাত ধরো। এই যে আমাদের তাতানো একটা লাঠি নিয়ে নিয়েছে, ও লাঠি নিয়ে এবার হাঁটতে হাঁটতে যাবে। সবাই আমরা লাঠি নিয়েছি, ও এবার লাঠি নেওয়ার জন্য জেদ করেছে, তাই ওকে একটা লাঠি ভেঙে দেওয়া হয়েছে। এখান থেকে পাহাড়ের ওপরের ভিউটা দেখো, বাবা হাঁপিয়ে যাচ্ছি। ছোট্ট ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে। আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আওয়াজটা অনেক জোরে শোনা যাচ্ছে, তোমরা মনে হচ্ছে শুনতে পাচ্ছ আশা করছি। তাই তো, ফলসটাও হালকা দেখতেও পাচ্ছি। চলেই এসেছি প্রায়, পুরো না পাটা কাঁপছে। সেই আমাদের ওই রুট ব্রিজ যাওয়ার সময় যেরকম হয়েছিল, ওটা তো অনেক বেশি কষ্ট ছিল, সেই আন্দাজে এটা অনেক কম মনে হচ্ছে। এই দেখো আমরা ফলসের প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে এই দিক দিয়ে দেখা যাচ্ছে হালকা, এই তো চলে এসেছি। বাবা, এইখানে দেখো অনেক বসার জায়গা টাইগা আছে, দোকানও আছে। দোকান টোকান এখনো খোলেনি, আমরা অনেক আর্লি মর্নিং এসেছি তো। এই দেখো তাকাও, ওই আমি এখানে দাঁড়িয়ে আছি, ফলসটা এখানটাতেই দেখো। মানে এখান থেকে একটা জলের ঝাপটা আসছে। এই নিচে নামা যাবে? এই দেখো এই নিচে চলে গেছে, এই সবার আগে আগে থাকবে। কি লাগছে। তোরা কি ওখান থেকে নামবি না? আমি পুরো ফলসের সামনে দাঁড়িয়ে আছি, হাওয়া হচ্ছে আর কি জলের ছিটা আসছে, কি যে দারুণ লাগছে, অপূর্ব দৃশ্য। ছাঙ্গি ফলস মানে এখানে আসলে তো ছাঙ্গি ফলস মিস করার কোনো প্রশ্নই আসে না। দারুণ এই ভিউটা, জাস্ট দেখো, মানে কেমন একটা ধোঁয়ার মধ্যে ঢুকে যাচ্ছে মনে হচ্ছে, বলো দারুণ লাগছে। কি হয়েছে? অনেকটা নিচে চলে এসেছি, আরো নিচে যাওয়া যাবে। এই দেখো সিঁড়ি আছে ওখানে, একদম নিচে গিয়ে জলে পা ডোবানো যাবে। দেখি যাই কিনা ওখানে। এমন হাওয়া হচ্ছে না, পুরো জলের ঝাপটা মুখের মধ্যে আসছে, কেমন ভেজা ভেজা হয়ে যাচ্ছি। কোথায় চলে যাচ্ছ? স্নান করবে তুমি? আসতে কি মজা, তাই না? কি মজা, কি মজা।
গেছে, এবার আমরা উঠছি। এবার উঠতেই তো আসল মজা। এর প্রথমে ও আগো, কেমন লাগলো বলো? মজা এসে গেল না? হ্যাঁ, এই তো বিশাল মজা। কোথায় কোথায় যে নেমে যায় কাউকে পাত্তা দেয় না, নিজে নিজের মতো ঠিক নেমে যাবে। নামার সময় তো তাও সোয়েটার মোটার কিছু খুলতে হয়নি, ওটার সময় সোয়েটারও খুলে ফেলা, এত গরম লাগছে আর কুত্তার মতো হাঁপাচ্ছি। বাবা, সবে অর্ধেক রাস্তা হয়েছে। দাঁড়ান একটু জল খাবো। সবাই এখন এই রেস্ট নিতে বসে গেছি, এখান থেকে একটু রেস্ট নেবো, তারপরে আবার উঠবো। কি যাবো, তাই দাঁড়া ফেলো না। হাম্বা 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 করতে করতে এরা উঠছে। আমরা অনেকক্ষণে উঠে চলে এসেছি, আসার পর এই মানে এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। এখন এখান থেকে ম্যাগি অর্ডার করেছি, সবারই খিদে পেয়ে গেছে, সেজন্য ম্যাগি অর্ডার করা হয়েছে। ম্যাগিটা আসলে খেয়ে দিয়ে আবার চলে যাবো। এই যে চলে এসেছে আমাদের ম্যাগি, পুরো একদম গামলা বাটিতে দিয়েছে, 4 জনেরই হয়ে যাবে এখান থেকে যা দিয়েছে। ভালো সুপি সুপি ম্যাগি। তো আমরা ওখান থেকে ঘুরে টুরে তো হোটেলে চলে এসেছিলাম, এসে সব ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে লাগেজ টাগেজ সব গুছিয়েও নিয়েছি। এখান থেকে এবার খাবো, খেয়ে দিয়ে নিয়ে আমরা বেরোবো হচ্ছে। আমরা আজকে ময়নাগুড়ি স্টেশনে যাব। খাবার দাবার দিয়ে দিয়েছে। আজকে আমরা বলেছিলাম ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, এটাই আমরা বলেছিলাম, তো এটাই দিয়েছে। বাই বাই লাভা।